জানো একদিন সন্ধ্যাবেলায় না আমি আর আমার ভাই দুজনে মিলে ঘরের মধ্যে বসে বসে আর কি টিভি দেখছিলাম। তো আমার মা না তখন রান্নাঘর থেকে আমাদের কাছে এসে জিজ্ঞাসা করছে যে বল আজকে তোরা কি খাবি, তোদের জন্য আজকে আমি সেটা বানাবো। তো আমি না তখন তাড়াতাড়ি করে মাকে বললাম যে মামা তুমি আজকের মোমো বানাও না, অনেক দিন তো হলো মোমো তো খাওয়াই হয়নি, আর তুমি তো জানো আমি মোমো খেতে কতটাই পছন্দ করি। তো সাইড থেকে না আমার ভাই আমার মাকে বলছে যে না মা আজকে তুমি মোমো নয়, আজকে তুমি নোটিস বানাও। আমার মা তো শুনে অবাক, আমার মা বলছে নোটিস, নোটিস কি, সেটা আবার কি জিনিস, নামটা যে প্রথমবার শুনলাম। আর এদিকে তো আমি নিজের হাসি কিছুতে আটকাতেই পারছি না আমার ভাইয়ের কথা শুনে। তো আমি না তখন হাসতে হাসতে আমার মাকে আর কি বুঝিয়ে বললাম যে মামা আসলে বলতে চাইছে আমি নুডলস খাবো, নুডলস বলতে গিয়ে আর কি ও ভুল করে নোটিস বলে ফেলেছে। তো সাইড থেকে না তখন আমার ভাই বলছে যে হ্যাঁ হ্যাঁ মা ওই আমি আর কি আমি নুডলসই খাবো। তো আমার মা তখন রেগে আমাদেরকে বলছে বাবা আপনার দেখো না দুজন, আর একজন বলছে মোমো খাবে আর একজন বলছে নুডলস খাবে, অত কিছু হবে না, আমি যে কোনো একটাই বানাবো, তাড়াতাড়ি তোরা দুজনে মিলে ডিসাইড করে যে তোরা কি খাবি। তো তখন আমি মাকে বললাম যে মামা ঠিক আছে, ভাই যখন এত আবদার করে বলছি নুডলস খাবে তাহলে তুমি নুডলসই বানাও। বাই দ্য ওয়ে এবার তোমরা আমাকে কমেন্টে বলো যে তোমাদের ফেভারিট ফুডের নাম কি। আমার তো ফেভারিট ফুডের নাম হলো মোমো।